আল্লাহ, তোমার অশেষ মেহেরবানিতে আমি এই বাড়িতে রাজুর স্ত্রী হয়ে এসেছি। তুমি আমার মন থেকে নয়নের সমস্ত স্মৃতি মুছে দাও। আমার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসার তৌফিক দাও। আমি যেন সারা জীবন স্বামীর সেবা করে মরতে পারি। তোমার কাছে এছাড়া আমি আর কিছুই চাই না খোদা, কিছুই চাই না, কিছুই চাই না। আমি ভাবি, ভাবি, এই যে ভাবি, তোমাদের চা। কি হলো, এভাবে অবাক হয়ে কি দেখছো? না না, কিছু না। আরে শেলি, চা এনেছিস? দে, চা দে। তুমি ভাবিকে নিয়ে চা খাও, আমি বাজার করতে পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। চা খাওয়া শেষ হলে আমি এসে নিয়ে যাবো। আচ্ছা। আপনার বোনের পরনে বিধবার শাড়ি কেন? সে কি তুমি জানো না? না তো। শেলির ফুলের মতো সুন্দর জীবন থেকে সুখের পাপড়িগুলো অকালে ঝরে গেছে। হানিমুনে গিয়েই একটা দুর্ঘটনায় মারা গেছে ওর স্বামী। ওইসব কথা নাই বা শুনলে। নাও, এক কাপ চা দাও। সে কি, গোসল না করে চা খাবেন? গোসলের প্রসঙ্গ আসছে কেন? বেটি বেদে বসে তো খান নিয়ম। একটা কথা বললে কি রাগ করবেন? একটা একটা কথা কেন, হাজারটা কথা বললে আমি রাগ করবো না। বলো। আসলে ফ্রেশ না হয়ে চা খাওয়া উচিত নয়। বেশ, স্ত্রী আদেশ। ওকে, আজ থেকে বেডটি বন্ধ। নাও, তুমি চা বানাও, আমি ফ্রেশ হয়ে আসছি। আরে করে কি? আরে আরে আরে, এত চিনি দিচ্ছ কেন? বারে, চিনি না দিলে খাবেন কি করে? মিষ্টি হাতে বানানো চাই, মিষ্টি না দিলে চলবে। ছাড়ুন, সে চলে আসবে তো। আরে আসবে না, নতুন নতুন যারা বিয়ে করে তাদের ঘরে হুটহাট করে যে কেউ আসে না, আসলে সারাদিন আসবে। ছাড়ুন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। ছাড়বো ছাড়বো ছাড়বো, আগে আমাকে তুমি বলে দেখো, তারপর ছাড়বো। না না, আমি পারবো না। তাহলে আমিও ছাড়তে পারবো না। আচ্ছা বাবা, আচ্ছা, এখন ছাড়ো তো। এই তো লক্ষ্মী বউ আমার। নাও চা বানাও, আমি চট করে ফ্রেশ হয়ে আসি। ওকে। ভাবি, স্বামীর ভালোবাসা ভুলতে পারছো না, তাই কাঁদছো? ভাবি, ভালোবাসার মানুষ কখনো কাছে থাকে, আবার কখনো দূরে চলে যায়, কিন্তু ভালোবাসা কখনো ভোলা যায় না, কখনো ভোলা যায় না। তুমি ঠিকই বলেছ, ভালোবাসা কখনো ভোলা যায় না। তো আমাকে ভুলতেই হবে, নয়নের ভালোবাসা আমাকে ভুলতেই হবে। তুই কি আমার জন্য এতদিন অপেক্ষা করতে পারবি? না না, তুই কেন আমার জন্য তোর জীবনটা নষ্ট করবি? তুই কারো ঘরের বউ হইয়া আমার কথা ভুলে যা। তুই সুখী হ ফুল, আমি না হয় তোর ভালোবাসার স্মৃতি বুকে নিয়ে বাইসা থাকবো। তুই সুখে থাক ফুল। নয়ন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। তা একা একা কার সাথে কথা বলছো? মানে বুঝতে পেরেছি, কাউকে ভালোবাসতে বুঝি। প্রেম ভালোবাসা ছাড়া কি মানুষ বাঁচে স্যার? কারেক্ট। প্রেমিক ছাড়া প্রেমের মর্ম কয়জন বুঝে বলো? বেয়াদবি না নিলে একটা কথা জিজ্ঞাসা। আরে একটা কেন, হাজারটা বলো। আপনার কথা শুনে মনে হইতেছে আপনার জীবনেও প্রেম আছে। ঠিকই বলেছ, কিন্তু সেটা প্রেমিকের প্রেম নয়, নিজের স্ত্রীর প্রেম। যাক সে কথা। এখানকার কাজকর্মে তোমার মন বসে কিনা তাই বলো। মন কি আর বসে স্যার?
জোর করে বসাইতে হয়। খাঁচার পাখি আর মুক্ত পাখির মাঝে অনেক ফারাক স্যার। মুক্ত পাখি কখনোই খাঁচার পাখির যন্ত্রণা বোঝে না, কিন্তু খাঁচার পাখি মুক্ত পাখির আনন্দ জানে, কারণ ওরাও তো একদিন মুক্ত ছিল। ঠিক বলেছ। তবে মুক্ত পাখিরা কিন্তু খাঁচার পাখির জন্য দুঃখ করে আর দোয়াও করে খাঁচার পাখিরা যেন ভালোভাবে থাকে। আজ থেকে আমিও চেষ্টা করব খাঁচায় থেকে তুমি যেন একটু শান্তি পাও। কাল থেকে তোমার ডিউটি আমার বাসায়। আমি সুপারকে বলে পারমিশন করিয়ে রাখবো। ওকে? ইয়াপ, তোমার কোনো আপত্তি নেই তো? জি না স্যার। দ্যাটস গুড। তাহলে কাজ করো, আসি। জি স্যার, আসসালামু আলাইকুম। বিউটিফুল। খুব সুন্দর, নিয়ে গেলাম, যত্ন করে রেখে দেব। ফুল, দুনিয়াতে যদি কোনো ভালোবাসার পরীক্ষা হইতো, তাহলে সেই পরীক্ষায় আমি ফার্স্ট হইতাম। কিরে, আমার কথায় রাগ করছস? রাগলে কিন্তু তোরে খুব সুন্দর লাগে। আমি জানি নয়ন, আর তাই তো তোর জীবনের সাথে আমি আমার জীবনে একসাথে গাইতে রাখছি। তোর প্রেমের ছেলে আমি নিজের বন্দি করছি। আমার এই বুকে কান পাইতে শোন, এই বুকে শুধু তোর লেগে ভালোবাসা ছাড়া আর কিছুই নাই। কেন আমি ওর কথা ভুলতে পারছি না? কেন প্রতি রাতে ওর স্মৃতি আমাকে যন্ত্রণা দেয়? আমার মন কেন বারবার আমার নয়নের জন্য কেঁদে ওঠে? কেন? কি ফুল, তুমি কাঁদছো? ও, বুঝেছি। কি? নিশ্চয়ই তোমার বাড়ির কথা মনে পড়েছে। কেঁদো না লক্ষ্মীটি, কথা দিচ্ছি নেক্সট ছুটি পেলেই তোমাকে নিয়ে গায়ের বাড়িতে ঘুরতে যাব। ওকে? এবার শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। যাও। ঘুমাবো? কি করে ঘুমাবো? চোখ বন্ধ করলে যে আমার নয়নের স্মৃতি মনে পড়ে যায়। নয়ন, আজ থেকে তুমি স্যারের বাসায় কাজ করবে, চলো। হ্যাঁ চলেন। এই যে তোমার চা। ও, আরে তুমি কোথায় যাচ্ছ? আমার অনেক কাজ পড়ে আছে। আরে রাখো তোমার কাজ। কি করছো? কেউ দেখে ফেলবে তো। ওহো, আই ডোন্ট কেয়ার। আমি তো লাইসেন্সধারী প্রেমিক। আরে তোমার সাথে প্রেম না করলে উল্টো লোকে আমাকে মন্দ বলবে। এসো, একটা পাপ্পি দিই। নয়ন এসো। চলো, তোমাকে আমার স্ত্রীর সঙ্গে পরিচয় করে দিই। আহা, লজ্জা পাচ্ছ কেন? এখানে তার আদেশে তোমাকে সব কাজ করতে হবে। চলো চলো চলো। আমি কাকে দেখলাম? কি করে সম্ভব? তবে কি নয়ন মারা যায়নি? আমার বাবা আমার কাছে মিথ্যে বলেছে। কই, কোথায় গেলে? এসো। এই যে দেখো তাকে নিয়ে এসেছি। সেদিন যে আমাকে নতুন জীবন দিয়েছিল, এই সেই নয়ন। আপনি এসব কি কইতেছেন স্যার? আমি তো আমার কর্তব্য করছি মাত্র। জীবন দেওয়ার মালিক তো উপরওয়ালা। শোনো, আজ থেকে নয়ন আমাদের বাড়িতে কাজ করবে। গায়ের মেয়ে তো, তাই লজ্জাটা একটু বেশি। লজ্জাই তো নারীর অলংকার স্যার। আরে বাবা,
তুমি তো খুব সুন্দর করে কথা বলো। তোমার কথা জনম দুঃখী মানুষের মুখেও হাসি ফুটিয়ে দিবে। আর আমি তো পুলিশের লোক। চলো আমার বোনের সঙ্গে তোমাকে পরিচয় করে দেব। জি স্যার। শেলে, শেলে, এসো। শেলে, শেলে। ভাইয়া। নয়ন, ও আমার বোন শেলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেলি, ও হচ্ছে নয়ন। আজ থেকে ও আমাদের বাড়িতে কাজ করবে। যা, ওকে সবকিছু বুঝিয়ে দে। যাও নয়ন। জি। যাও এসো। যাও। এসো। শোনো, তুমি এই ড্রয়িং রুমে সবকিছু পরিষ্কার করবে। জি আচ্ছা। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়? কুমিল্লা। কুমিল্লা? কুমিল্লায় কোথায়? কুমিল্লা শহর থেকে 25 মাইল দূরে শিমুলতলি গ্রাম। আচ্ছা, তুমি কাজ করো, পাশেই কাজ করার সবকিছু আছে। আমি আসছি। জি। হে খোদা, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেলেছ আমি জানি না। তুমি আমাকে বাঁচাও খোদা, তুমি আমাকে বাঁচাও, আমাকে ভাবি? বাঁচাও। ভাবি, এই যে ভাবি, কি হলো? এখনো মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? খুবই না তো। মনিরার দোষ কি? ঘরের ভিতর বন্দি হয়ে থাকলে মন কি সবসময় ভালো থাকে? অনেকদিন কোথাও বেড়াতে যাই না, ভাবছি এবার তোমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যাব। কি নিয়ে যাবে না? কেন নিয়ে যাব না? নিশ্চয়ই নিয়ে যাব। কবে নিয়ে যাবে? তোমার ভাইয়া যেদিন বলবে। হো, আজই আমি ভাইয়াকে বলবো সবাইকে নিয়ে বেড়াতে যাবার একটা আয়োজন করতে। আচ্ছা ভাবি, তোমাদের গ্রামের নামটা যেন কি? শিমুলতলি। ও, যাই আমাদের নতুন কয়েদিটাকে সব বলে আসি। কি বলবে? ঘরের কাজকর্মের কথা। ও, যাই। আচ্ছা। বাহ, ফ্যান্টাস্টিক। আরে তোমার গানের সুরটা তো খুব সুন্দর। থামলে কেন? আরে গাও না। এটা কান্না স্যার, এটা আমার জীবনের সুর, যে সুর সারাক্ষণ আমার হৃদয়ে বাজে, তাই মাঝে মাঝে গুনগুন করে গাই। তোমার এই গুনগুন গানের সুরে আমার হৃদয়ের স্পন্দন কেঁপে উঠেছে। শোনাও তোমার গান। স্যার, আরে গাও না। আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি। ও আমার জীবন নাই বন্ধু, তুমি প্রাণের মাঝি। যেই নদীতে লইয়া যাইবা, যাইতে আমি রাজি। ইহকালের নদী বাইয়া পরকালের নদী। সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি। দেহ মাঝে পরাণ আমার আছে গো যেখানে, অনেক যত্নে বন্ধু তোমায় রেখেছি সেখানে। ও দেহ মাঝে পরাণ আমার আছে গো যেখানে, অনেক যত্নে বন্ধু তোমায়
রেখেছি সেখানে। মনের কথা বলবো তোমায়, বলবো নিরবধি। সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি। দেখবো শুধু দুটি চোখে তোমার মুখখানি। ওই মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। ও দেখবো শুধু দুটি চোখে তোমার মুখখানি। মুখ দেখলে স্বর্গ দেখা হয় রে আমার জানি। বুকের ভেতর প্রেমের নদী বইছে নিরবধি। যদি লইয়া যাও গো যদি। সত্যি বন্ধু যাব আমি, লইয়া যাও গো যদি।